হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম আর তোমরা দেখছো আপগ্রেড ইন্ডিয়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো চলুন শুরু করা যাক। এটা আমার কাছে রয়েছে আহুজা কোম্পানির C-300/200 ক্রস ওভার নেটওয়ার্কের বোর্ড। এটা পুড়ে আছে, তো আজকে এই বোর্ডটাকে আমরা রিপেয়ার করব। আমরা আগের খারাপ পাসটাকে চেঞ্জ করে দিয়েছি, এবার নতুন পাসটাকে আমরা এখন ইনস্টল করছি। বেশিরভাগ সময় এই পার্টসগুলোই বেশি পড়ে। আমাদের সোল্ডারিং হয়ে গেছে। সোল্ডারিং করলেই আমাদের বোর্ড পুরো রেডি হয়ে যাবে। আর এই চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও। যদি ভালো লাগে সবার সাবস্ক্রাইব করে দিও। আমি নেক্সট ভিডিও এরকম আরও আনবো। আর সবাই ভালো থেকো। টাটা।